বন্ধুরা, পৃথিবীতে এমন একটি সাপ রয়েছে যা প্রতি সেকেন্ডে 0.5 সেন্টিমিটার লম্বা হতে পারে। আর এই সাপটি মাত্র 200 সেকেন্ডে 1 মিটার লম্বা হয়ে যায়। এই সাপটি এতটাই বিষাক্ত হয়ে থাকে যে ভুল করেও যদি সে নিজেকে কামড়ে দেয় তাহলে সঙ্গে সঙ্গে তার মৃত্যু হবে। কিন্তু অবাক করার কথা হলো যে এই যে সাপটি কখনো কোনো মানুষকে কামড়াবে না, কারণ এই সাপটি আমাজন জঙ্গলে নয়, নোকিয়া 3310 মোবাইলে দেখতে পাওয়া যায়।